আসসালামু আলাইকুম। বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পাঙ্গাস মাছ ভুনা। পাঙ্গাস মাছটা আমরা অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। তবে আমি আজকে আপনাদের একটু ভিন্ন প্রসেসে পাঙ্গাস মাছটা ভুনা করে দেখাবো। তার জন্য আমি এখানে পাঙ্গাস মাছের 3টে বড় সাইজের পিস নিয়েছি। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটাকে আমি এবার ভেজে নেব, আর তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমি পাঙ্গাস মাছটা ভালো করে মেখে নেব। এভাবে আপনারা পাঙ্গাস মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেবেন। এবার আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি একটা শিলপাটা নিয়ে নিয়েছি, আর তাতে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো সর্ষে আর 1 চামচ মতো আস্ত ধনিয়া। এগুলো আমি এখন শিলপাটাতে বেটে নেব সামান্য পানি দিয়ে। বেটে নিলাম। এখন আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি তাতে বেশ কিছুটা সর্ষের তেল। এবার এতে মাছগুলো দিয়ে আমি হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব উল্টে পাল্টে। এই পর্যায়ে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন চুলার উপর যে তেলটা আছে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে ফোড়ন। এখানে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি 2-3টা কাঁচামরিচ ফালি। আর এখন আমি দিয়ে দিচ্ছি 2টা ডাল, 3টা এলাচ ফল। আমি এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো রসুন পেস্ট, হাফ চামচ জিরা পেস্ট, হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা পেস্ট, 1 চামচ মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, দিয়ে দিচ্ছি যে বেটে রেখেছিলাম যে মশলাটা, সর্ষে আর আস্ত ধনিয়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দেবো যাতে পুড়ে না যায়। নেড়েচেড়ে আমি ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আমি ফিরে আসছি। দেখেন আমার মশলাটাতে তেল ছেড়ে দিয়েছে, আর মশলাটা ভুনা করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি এতে বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে আমি এখানে অ্যাড করে দেব সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি হালকা করে নেড়ে নেব। শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। আমার মাছটা ভুনা করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখান থেকে তুলে নিচ্ছি। মাছটা আমার তুলে নেওয়া হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে মাছটা। অবশ্যই আপনাদের দেখে মনে হচ্ছে না যে এই মাছ ভুনা দিয়ে 1 প্লেট ভাত খাওয়া যায়? আমি তো এই মাছ ভুনা দিয়ে এখন 1 প্লেট ভাত খেয়ে নিতে পারবো। তাই আর দেরি না করে বসে পড়লাম। এইভাবে যদি আপনাদের পাঙ্গাস মাছ ভুনাটা ভালো লেগে থাকে, তবে অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।